প্রেম করে পালিয়ে যাওয়া এক মেয়ের কাছে এক বাবার বেদনাদায়ক চিঠি। মারে, শুরুটা কিভাবে করব বুঝতে পারতেছি না। তুই যখন তোর মায়ের পেট থেকে দুনিয়াতে আসলি, সেদিন থেকে তোকে মা বলে ডাকতে শুরু করলাম। তোকে মা ডাকতে গিয়ে নিজের মা হারানোর ব্যথাটা ভুলে গেলাম। তোর মাও তোকে মা ছাড়া অন্য নামে ডাকেনি। বিদ্যালয়ে প্রথম দিন শিক্ষক তোর নাম জিজ্ঞাসা করেছিল। তোকে মা ডাকতে ডাকতে তোর ডাক নামটাও ভুলে গিয়েছিলাম। তোর নাম বলতে পারতেছিলাম না। এটা দেখে সবাই হাসতেছিল, তাই চিঠির উপর তোর নাম না লিখে মা লিখেছি। হঠাৎ করে তুই এভাবে চলে যাবি, আমি তা বুঝতে পারিনি। ছেলেটা যখন ব্যাগ হাতে বাহিরে তোর জন্য অপেক্ষা করছিল, কখন তুই দরজা খুলে বাইরে বের হয়ে আসবি, আমি তখন ঘরের ভিতরে বসে রবের নিকট প্রার্থনা করতেছিলাম আর ভাবতেছিলাম আর কতটা ভালোবাসলে তুই আমাকে ছেড়ে চলে যাবি না। অপরদিকে তুই ঘরে বসে ভাবছিলি আজ যেতে না পারলে তুই ছেলেটার কাছে ছোট হয়ে যাবি। আর আমি ভাবছিলাম তুই চলে গেলে আমি সমস্ত পিতৃজাতির কাছে কিভাবে মুখ দেখাবো। জানিস মা, তুই 2-3 বছরে ভালোবাসা খুঁজে পেয়েছিস, আর আমার 20 বছরের ভালোবাসা হারিয়ে গেছে। মারে, প্রত্যেকটা বাবারা জানে রক্ত পানি করে গড়ে তোলা মেয়েটা একদিন অন্যের ঘরে চলে যাবে। তারপরে একটু কৃপণতা না দেখিয়ে তারা তাদের মেয়েদেরকে, তাদের সন্তানদেরকে আগলে রাখে। বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো হয়ে থাকে। মারে, বাবাদের বাহিরটা যতটাই শক্ত থাকুক না কেন, ভিতরটা কিন্তু নরম হয়ে থাকে। বাবারা যে তাদের সন্তানদের কতটা ভালোবাসে সেটা তারা বোঝাতে পারে না, তবে এই পৃথিবী থেকে বেশি ভালোবাসতে পারে। জানি মা, আমার লেখাগুলো পড়ে তোর খারাপ লাগতে পারে, কিন্তু কি করব বল, তোরা তো যৌবনে পা রাখার সাথে সাথেই চোখ, কান, চেহারা সব কিছু দেখেই প্রেম করস। কিন্তু জানিস মা, যখন জানতে পারলাম তুই তোর মায়ের গর্ভে এসেছিস, তখন আমি এটা জানতাম না যে তুই কালো হবি নাকি ফর্সা, ল্যাংড়া হবি নাকি অন্ধ হবি। কিন্তু কিছু না দেখেই তোর প্রেমে পড়ে গিয়েছিলাম আমি, তাই এত কিছু লিখলাম। আমি জানি রে মা, তোদের মতো সব সন্তানদের মনে একটা প্রশ্ন, বাবারা কেন তাদের পছন্দের মানুষটাকে সহজে মানতে চায় না। উত্তরটা তোদের ঘাড়ে তোলা থাকলো। তোরা যখন মা বাবা হবি তখন নিজেরাই উত্তরটা পেয়ে যাবি। তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস, তখন ওই ছেলে ছাড়া জীবনে আর কারো প্রয়োজন বোধ করিস না। যেখানেই থাকিস ভালো থাকিস। আমি না হয় আমার 20 বছরের একতরফা ভালোবাসা নিয়েই বেঁচে থাকবো, কাটিয়ে দিব বাকিটা জীবন।